হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো টিকটকে ভাইরাল হওয়া সেরা 10টি মিউজিক। আর হ্যাঁ, আজকের ভিডিওতে আমি চেষ্টা করব সেরা মিউজিকগুলো দেওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। নাম্বার 10-এ রেখেছি কেজিএফ সিনেমা ব্যবহৃত মিউজিক। মিউজিকটির নাম হলো মেহবুবা। টিকটক দুনিয়া সবার মনে জায়গা করে নিয়েছে আমজাদ আলিমের ফ্লার্টিং মিউজিক ডিসাইড মি। মিউজিকটি শুনলে কেমন যেন একটা পেইন অনুভব করি। এই মিউজিক টিকটকে এ পর্যন্ত 5 লক্ষের উপরে ভিডিও তৈরি করা হয়েছে। এরকম হৃদয় ছোঁয়া মিউজিক কানে বাজানায় এরকম মানুষ খুব কম আছে। এই মিউজিকের নাম হলো ইয়া খাতিমি। এই মিউজিকের আর্টিস্ট নাবিল ডেমা। প্রতিটি মানুষের মনে কষ্ট লুকিয়ে আছে, সেটা স্যাড গানের ভিউ দেখলেই বোঝা যায়। তবে এই মিউজিকটা কলিজায় লাগে। এই মিউজিকের নাম হলো জালা জুবুজু। এই মিউজিকটির সুর অনেকেরই চিনার কথা। এটি হলো ফজলুর রহমান বাবুর কণ্ঠে গাওয়া নিথুয়া পাথারে গানের মিউজিক। নাম্বার 5-এ রয়েছে কেরি টেইলার ইমান মিউজিক। এই অসাধারণ মিউজিকটি টিকটকে প্রচুর ভাইরাল। টিকটক ট্রেন্ডে থাকা এই মিউজিকের সাথে ভিডিও করেছে অনেক টিকটকার। তারপর যে মিউজিকটি নিয়ে কথা বলবো তা হলো মাস অফ ইনস্ট্রুমেন্টাল। এই মিউজিকটা ইউটিউবে 33 মিলিয়নের উপরে ভিউ হয়েছে এবং অরিজিনাল গানের ভিউ রয়েছে 540 মিলিয়নের উপরে। এই মিউজিকটা শুনলে কেমন যেন পুরনো স্মৃতিগুলো নাড়া দিয়ে যায়। যাই হোক, মিউজিকটা আপলোড করা হয় 10 বছর আগে এবং এই মিউজিকের ভিউ রয়েছে 21 মিলিয়নের উপরে। আমাদের লিস্টের নাম্বার 1-এ রয়েছে আলাম ওয়ালকের অ্যান্ড K91 লিলে গানের মিউজিক। এই 10টি মিউজিকের ভিতরে আপনার কোন মিউজিকটি সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।